ওয়েলকাম। আমি বিধান, তোমরা দেখছো আমার চ্যানেল বং লভিয়ানা। আর আরও একটা নতুন দিন, নতুন ভিডিও। না কোনো পাহাড় বা জঙ্গল বা কোনো সমুদ্র নয়, একদম নিজের শহর, নতুন জায়গার খোঁজ দিতে। আশা করি ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। আর আমি একা নই, আমার সাথে আছে, পেছনে দেখতে পাচ্ছ শান্তনু। ওকে তোমরা দেখেছিলে আমার গ্যাংটক সিকিমের ভিডিওতে, আবার অনেক দিন পর ওকে পেয়ে গেছি। তো কিভাবে তোমরা এখানে আসবে, কী বা দেখবে, চলো এটা দেখে নেওয়া যাক। এখানে আসতে গেলে উল্টোডাঙা থেকে বাসে করে টাটা মেডিকেল বাস স্টপে নামতে হবে। তারপর রাস্তা পার হয়ে 2 মিনিট হাঁটলেই পৌঁছে যাবেন, অথবা যদি বিশ্ববাংলা গেটে নামেন তাহলে 400 মিটার মতো হাঁটতে হবে রাস্তার ডান দিক দিয়ে, তাহলেই পৌঁছে যাবেন কলকাতা এয়ারক্রাফট মিউজিয়াম। উল্টোডাঙা থেকে যে বাসগুলো আসে আমি নাম্বারগুলো স্ক্রিনে শেয়ার করলাম। তো এখান থেকে তোমরা দেখলে যে তোমরা যদি শিয়ালদা থেকে বা হাওড়ার কোনো রুট থেকে আসো, এখানে সোজা তোমাদের আসতে হবে হচ্ছে বিধাননগর স্টেশনে। এবং বিধাননগর স্টেশন থেকে যে কোনো বাস যেটা তোমার নারকেল বাগান বা বিশ্ববাংলা গেট অবধি আসছে, সেখানে নামতে পারো। সেখান থেকে ওয়াকিং 300 থেকে 400 মিটার, বা নিউ টাউন থানার কাছে তোমরা নামতে পারো, যেটা আমাদের টাটা মেডিকেল হসপিটাল এখানে আছে। ঠিক তার অপোজিটে গেলেই তোমরা এয়ারক্রাফট মিউজিয়ামটা পেয়ে যাবে। এবার চলো তোমাদেরকে মিউজিয়ামের সামনে গিয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। টাটা মেডিকেল হসপিটালটা এইদিকে, আর ঠিক এর অপোজিটে হচ্ছে নিউ টাউন থানা। এই থানা থেকে জাস্ট একটুখানি গেলেই তোমরা পেয়ে যাবে হচ্ছে কলকাতা এয়ারক্রাফট মিউজিয়াম। এখন চলে এসেছি, দেখতে পাচ্ছ এদিকে কলকাতার এয়ারক্রাফট মিউজিয়াম। এটা হচ্ছে নিউ টাউন অ্যাকশন এরিয়া 1 ডিজে ব্লক। তো চলো ভেতরে আমরা টিকিট কেটে এন্ট্রি করব। এখানে আসতে গেলে হচ্ছে টিকিট প্রাইস হচ্ছে 30 টাকা। তো স্টুডেন্টদের জন্য টিকিট পুরোপুরি এখানে ফ্রি, শুধুমাত্র স্কুলের আইডেন্টিটি কার্ড থাকলেই চলবে। চলো ভেতরে ঢুকে বাকিটা তোমাদেরকে দেখাবো। মঙ্গলবার থেকে শুক্রবার দুপুর 2:30 থেকে সন্ধ্যে 8:30 এবং অন্যান্য ছুটির দিন 12টা থেকে সন্ধ্যে 8:30 অবধি খোলা থাকে ও সোমবার মিউজিয়াম বন্ধ থাকে। তো এখন ঢুকে পড়েছি হচ্ছে আমরা কলকাতা এয়ারক্রাফট মিউজিয়ামের ভেতরে। দেখতেই পাচ্ছ ভেতরটা খুব সুন্দরভাবে ডেকোরেশন করা আছে। আর এইদিকে চলে এসছে সেই আমার গ্যাংটকের পার্টনার শান্তনু। এবার দুজনে মিলে আমরা যুদ্ধ বিমানে উঠবো। বলে দেয় খুচরো দিচ্ছে না, খুচরো কিন্তু এখানে দিচ্ছে না, খুচরোর খুব অভাব। তোমরা চাইলে এখানে যেটা দেখালাম তোমাদের ভিডিওতে, অনলাইনেও কিন্তু পেমেন্ট করতে পারো, সেই অপশানটাও এরা এখানে রেখেছে। এবার চলো তোমাদেরকে ভেতরটা পুরোপুরি দেখাবো, আর এখানে পুরো ডিটেলস যেটা আছে সব কিছুই তোমাদের বলবো। এই দেখো ভেতরটায় আমরা ঢুকে এসছি। এবারে সুন্দরভাবে এখানে ফুল দিয়ে সাজানো, আর পাশে একটা সন্ধেবেলা মনে হয় এখানে কোনো ফোয়ারা হয়। এইবারে আমরা ভেতরে প্রবেশ করেছি, এখন দাঁড়িয়ে আছি ঠিক আমাদের মিউজিয়ামের সামনে। 1988 সাল থেকে 2017 সালও ভারতীয় নেভির সাথে 29 বছর পরিষেবা দিয়েছে টিউপোলেভ 142M। 2.2 একর জমির ওপর নিউ টাউনে গড়ে ওঠা এটি ভারতের দ্বিতীয় এয়ারক্রাফট মিউজিয়াম, যা 8ই জুন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করেন এবং সর্বসাধারণের জন্য 10ই জুন থেকে খুলে দেওয়া হয়।
রাশিয়ার তৈরি এই যুদ্ধবিমানটির নির্মাতা অ্যান্ড্রু টুপোলভের নাম অনুসারেই এই যুদ্ধবিমানটির নাম দেওয়া হয় টুপোলভ 142M। এটি লম্বায় 174 ফিট, ডানা মিলিয়ে চওড়ায় 164 ফিট, এর ওজন 110 টন এবং গতিবেগ ঘন্টায় 900 কিলোমিটার। বিমানটি 16টি ট্রাকে টুকরো টুকরো করে তামিলনাড়ুর আরাকোনামের আইএনএস রাজালি থেকে আনা হয়েছিল। বিমানের ভেতরের ছবি তোলা এবং ভিডিও করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। ভেতরে ছিল বিভিন্ন মেশিন, যন্ত্রপাতি, মিসাইল, টর্পেডো, বাংকার রাখার জায়গা। ক্যাপ্টেন সহ মোট 10 জন এই বিমানটিকে চালনা করে থাকেন। দীর্ঘ 29 বছর এই বিমান নানান যুদ্ধে জয়লাভ করে গর্বের সাথে মাথা তুলে দাঁড়িয়ে আছে। এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে যুদ্ধ বিমানের পেছন দিকটা। এখানে আসলেও তোমরা যুদ্ধ বিমান ছাড়া বাচ্চাদের জন্য এখানে কিছু অ্যাক্টিভিটিসের ব্যবস্থা করা আছে। এন্টারটেনমেন্টের জন্য বাচ্চাদের জন্য রাখা হয়েছে এখানে এরকম ছোটোখাটো একটা স্লিপারি, এছাড়াও নানা রকম অ্যাক্টিভিটিস এখানে যেগুলো আমাদের ইন্ডিয়ান আর্মিতে ব্যবহার করা হয়, সেই জিনিসগুলো এখানে তোমরা দেখতে পাবে। এছাড়াও এখানে একটি ছোট্ট স্ন্যাক্সের দোকান আছে, চাইলে এখান থেকে কিছু খাওয়া দাওয়া করতে পারেন। সব মিলিয়ে খুব কম সময়ের মধ্যেই এটি কলকাতার একটি অন্যতম দর্শনীয় স্থান হয়ে উঠেছে। তাই সময় করে ঘুরে আসুন, ঘুরে দেখুন, আর মনের ভেতর থেকে গর্ববোধ হবে ভারতীয় সেনাবাহিনীর প্রতি। বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, শেয়ার করো এবং কমেন্ট করে জানিও। খুব তাড়াতাড়ি আবারও দেখা হবে এরকমই কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।